রমজান মাস কোন মাস? যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। এই মাসটা কোরআনের মাস। এই মাসের সাথে কোরআনের বিশেষ সম্পর্ক, মাওলার বিশেষ সম্পর্ক কোরআনের মাধ্যমে বান্দার সাথে হয়। এই মাসের মধ্যে তুমি কোরআনওয়ালাদেরকে ধরে যখন সাইজ করবা, সেদিনই ফায়সালা হয়েছে তোমার সাইজের। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়া লা ইউহমিল। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। হুজুরকে বদদুয়া দিন লাগতো না। হুজুরে বুঝি বদদুয়া দিছে মোটেও না। হুজুরে কান্দা কাটতে কইছে আল্লাহ হয় হেদায়েত দাও না।